প্রতিদিন সকালে আমি চুপ থাকি না, সময় কারো জন্য অপেক্ষা করে না। আমি শব্দ নই, আমি সতর্কতা। আমি আরাম দিই, শান্তি দিই, কিন্তু আমাকে বেশি আঁকড়ে ধরলে স্বপ্নই থেকে যায়। আমি দরকারি, কিন্তু বিভ্রান্তিও করি। সকালেই আমাকে ধরলে সময় ফসকে যায়। অন্ধকারে আমি আলো জ্বালাই, কিন্তু আলো কাজে লাগে যখন জেগে ওঠা হয়। আমি নতুন সকাল নিয়ে আসি, দিন সবসময় প্রস্তুত থাকে। প্রশ্ন শুধু, আমি কি প্রস্তুত? সময় থামে না, তুমিও থামো না। সাবস্ক্রাইব ওয়াইটি রেমো।